মাধবকুণ্ড জলপ্রপাতটি দেখতে গিয়েছিলাম আমরা এবং আমাদের টিম। বাংলাদেশের বন বিভাগের আওতাধীন মাধবকুণ্ড ইকো পার্কটি দেখতে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকতেছিলাম। ছোট পাশে বেড়া দেওয়া সুন্দর রাস্তা দিয়ে রৌদ্রোজ্জ্বল দিনে আমরা এগিয়ে যাচ্ছিলাম। পাশে দু চারটি বেড়া দেওয়া আছে। জীববৈচিত্র্যে পরিপূর্ণ ইকো পার্কটি। বিভিন্ন জায়গায় বসে বিশ্রাম নেওয়ার জায়গা আছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বিশাল আয়োজন। গেট থেকে প্রায় 1 কিলোমিটার দূরে জলপ্রপাতটি অবস্থিত। আশেপাশে মনোরম পরিবেশ। পাশে চা বাগানও আপনারা দেখতে পাবেন। জলপ্রপাত থেকে এই ছোট্ট নালাটি তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় আপনারা চা নাস্তা খেতে পারবেন, তার সুব্যবস্থা আছে। আগে এই পাশের বেড়াগুলো ছিল না। পর্যটন রেস্টুরেন্ট প্রকল্প মাধবকুণ্ড, এখানে আপনি প্যাকেজ খাবার পাবেন। মোটামুটি সস্তা দামি খাবার পাওয়া যায়। এই প্যাকেজের পাশে বসে আপনারা বিশ্রাম নিতে পারেন প্রাকৃতিক পরিবেশে। বন মানুষকে কাছে টানে, সাগর মানুষকে দূরে ঠেলে দেয়। এখানে বড় বড় গাছ। এখানে লেখা আছে স্বাগতম ঝর্ণা রানীর দেশ। মাধবকুণ্ড ঝর্ণাটি বাংলাদেশের বৃহত্তম ঝর্ণা। এটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার মাধবকুণ্ড জলপ্রপাত বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রায় 200 ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণাটি পর্যটকের জন্য অত্যন্ত আকর্ষণীয়। ঝর্ণা দ্বারা যে জায়গা দিয়ে বহমান হয়েছে সেখানে পাথর দেখা যায়। বিভিন্ন স্পটে আপনারা সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। রাস্তা দিয়ে যাওয়ার পথে বাম পাশে একটি মন্দির দেখতে পাবেন। পাথারিয়া পাহাড় থেকে উৎপন্ন ঝর্ণাটি মাঝে মাঝে পাথর এসে নালা দিয়ে যায়। এই পাথারিয়া পাহাড়ের পূর্ব নাম ছিল আদম আইল পাহাড়। মূলত এই রাস্তাটির দুপাশে বড় বড় পাহাড়। আগে এদিক দিয়ে হাতির অত্যাচার ছিল। মূলত এখানে খাসিয়া উপজাতিরা বসবাস করেন। পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। পাথারিয়া পাহাড়ের উপর দিয়ে গঙ্গা ছড়া বহমান। এই ছড়া মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে হয়েছে মাধবছড়া। মূলধারার জলপ্রপাতটিতে সারা বছরই নিয়মিত পানি ঝরতে থাকে। বর্ষাকালে ঝর্ণার আকার আরো অনেক বড় হয়। বিপুল ধারার পানি পড়তে পড়তে ঝর্ণার পানি নিচে কুণ্ডের তৈরি হয়েছে। এই ঝর্ণার পানি পশ্চিম দিকে প্রবাহিত হয়ে হাকালুকি হাওরে মিশেছে।
কুণ্ডের ডান পাশে পাথরের গায়ে সৃষ্টি হয়েছে একটি গুহার, যার স্থানীয় নাম কাপ। এই কাপ দেখতে অনেকটা চালাগড়ের মতো। এটি প্রায় 200 ফুট উঁচু থেকে ঝর্ণার পানি নেমে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মনোরম দৃশ্য। আমরা এখানে সবাই মিলে ছবি উঠিয়েছি। পাশাপাশি আপনাদের ছবি তোলার জন্য ক্যামেরাম্যান আছে, তারা খুবই স্বল্প দামে সার্ভিস দিয়ে থাকে। তাদের ছবি তোলার ধরন, ছবি তোলার পোজ সব ঠিক করে দেয়, যাতে পূর্ণ ঝর্ণাটি ক্যামেরাবন্দি হয়ে যায়। অনেক পর্যটক আসে দেখার জন্য। পর্যটন পুলিশ আছে, তারা আপনাকে যে কোনো সমস্যায় সমাধান করে দেয়। আমি যে গুহাটি বা কাবের কথা বলতেছিলাম, এটার নিচে এই কাপটি আছে। ঝর্ণাটি দেখুন। এখানে পাথরের উপর দাঁড়িয়ে ছবি তোলার বিশেষ ব্যবস্থা আছে। আমরা সকাল 10টায় পৌঁছেছিলাম ঝর্ণার কাছে, তখনও পর্যটক সমাগম হয়নি। ঝর্ণার পানি অত্যন্ত স্বচ্ছ। বর্ষাকালে এখানে নৌকার ব্যবস্থা থাকে, নৌকায় উঠে ঝর্ণার কাছাকাছি যাওয়া যায়। শুধু ছবি তোলা নয়, এখানে আপনার মন জুড়িয়ে যাবে। বর্ষাকালে এই গুহার যখন বৃষ্টি আসে, তখন এখানে প্রায় 100 পর্যটক আশ্রয় নিতে পারে। আমরা আগে যখন গিয়েছিলাম, এখানে চিংড়ি মাছ দেখতে পেয়েছিলাম। আপনারা দেখতেছেন গুহার নিচের দৃশ্য। বর্ষাকালে বৃষ্টির পানি থেকে রক্ষা পাওয়ার জন্য পর্যটকদের জন্য একটি সুন্দর প্রাকৃতিক ব্যবস্থা। সম্পূর্ণ ঝর্ণাটি পাহাড়ের উপর, পাথুরিয়া পাহাড়, পাথরের উপর দিয়ে ঝর্ণাটি পড়ে। এখানে অনেক গাছপালা আছে। অত্যন্ত মনোরম দৃশ্য। পাহাড়ের উপরে একটি গাছ দেখা যাচ্ছে। আমরা দীর্ঘক্ষণ এখানে ছিলাম। যার যার ইচ্ছা মতো ছবি তুলেছে, বসেছিল, হাঁটাহাঁটি করেছে। ঝর্ণার পাশে পাহাড়। এখানে মন্দিরের ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে এখানে প্রস্রাব পায়খানার ব্যবস্থা আছে। আপনার কাছে 10 টাকার টিকিট নিয়ে ওয়াচ টাওয়ার থেকে আপনি ঝর্ণাটি দেখতে পাবেন। ওয়াচ টাওয়ার থেকে দেখতেও খুব ভালো লাগে। পুরো দৃশ্য, আশেপাশের দৃশ্যটা দেখা যায়। আমাদের দুর্ভাগ্য, আমরা কোনো বন্যপ্রাণী দেখতে পারিনি। এখানে প্রচুর বন্যপ্রাণী দেখা যায়। আগে শুনেছি বড় বড় হাতি এখানে আসতো, তারা পানি পান করতে আসতো দল ধরে। আমরা এগুলো দেখতে পাইনি। মূলত এই পাহাড়ি এলাকায় খাসিয়া উপজাতিগণ বাস করেন। তারা নানান জাতের তাঁত তৈরি করে। আপনারা গেটের সামনে অনেকগুলো দোকানে সস্তায় নানান ধরনের ছোটদের কাপড় থেকে শুরু করে শাল, বিছানার চাদর, শাড়ি কিনে নিতে পারবেন। খুব বড় বড় গাছ এখানে আছে। আর
পাহাড়ের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আমরা মন্দিরটাও দেখে আসলাম। এটিও পাহাড়ে অবস্থিত। ঝর্ণার দেশে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের এবার ফেরার পালা, আমরা ফিরব। ধন্যবাদ সবাইকে।